একদিন এক বানর জঙ্গলে ঘুরতে ঘুরতে পেয়ে গেল মানুষের জামা, প্যান্ট আর টুপি। সে সেগুলো পরে আয়নায় তাকিয়ে বলে, ওহ, আমি তো একদম মানুষ দেখাচ্ছি। পরের দিন সে এক হাঁড়ি দুধ নিয়ে রাস্তায় বেরোল। হাঁক দিতে থাকে, দুধ নিন, টাটকা দুধ নিন। লোকেরা থমকে যায়, ওটা কি মানুষ না বানর? ঠিক তখন এক বাচ্চা হেসে বলে, মামা, তোমার রেজটা দেখা যাচ্ছে। সবাই হেসে গড়াগড়ি খায়। বানর লজ্জায় হাঁড়ি রেখে দৌড় দেয় জঙ্গলের দিকে। দৌড়াতে দৌড়াতে বলে, মানুষ হওয়া সহজ না ভাই। গল্পটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, আর এমনই মজার গল্প পেতে সাবস্ক্রাইব করে রেখো।